আমাদের দেশ তাই কত ভালোবাসে সবুজ ঘাসের মুখে শীতল রাশে মাঠে মাঠে চরে গেল নদী বয়ে যায় ছেলে ভাই ভালোই মাছ মেঘের ছায় দেখাও পাচার পাশে কেটে যায় বেলা চাষে কবিতার নাম পাখির মতো লিখেছেন কবি আল মাহমুদ আম্মা বলেন পড়বে সোনা আপা বলেন মন দে পাঠিয়ে আমার মন দেখে না কাঁঠাল চাপার গন্ধে আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে বকুল ডালে লুকিয়ে থাকে পাখির মতো সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলি কুলটায় দূর থাকা ওই চাঁদের বাটি ফিরে তারা উল্টায় তখন কেবল ভাবতে থাকে কেমন করে উঠে কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব তোমরা যখন শিখছো পড়া মানুষ হওয়ার জন্য আমি না হয় পাখি হব পাখির মতো বন্য আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ রাফিউল ইসলাম আমি একটি কবিতা বলবো কবিতার নাম কোনেক মাকে লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ কুমড়ো ফুলে ফুলে রয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল সেরা আর রক্তে ভেজা মাগো ওরা বলে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ছুরি নিয়ে তবেই না বাড়ি ফিরবো লক্ষ্মী মা রাগ করে না মাত্র আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর উপর রাগ করতে পারি নারকেলের সিরে কুটে উরকি ধানের মুরকি ভাজে এটা সেটা আর কত কি তার খোকা যে বাড়ি ফিরবে কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা বইলতা ডানে তানো খোকা এলি সাতটা চোখে মা তাকায় উঠানে উঠানে তার ফার দাওয়ায় বসে মা আবার ধান বানে বিন্নি ধানের খই ভাজে খোকা তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে ভরেছে ক্লান্ত খোকা জাদুপুরে ওই
ছেলে ছেলের বাড়িতে একটু জিরাও ফেলছে ছেলে মাঠ বেরোলে বন ফুলের উপর বাজনা বাজে ঝঞ্ঝরা ঝঞ্ঝা আমার নাম তাসকিয়া রহমান জোহা আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম আমার পরিচয় লিখেছেন সৈয়দ শামসুল হক আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আম পথ দিয়ে হাজার বছর চলি চলি পলি মাটি কমলেই আমার চলার